আবারও একবার রিজার্ভ ডে, বৃষ্টি চলে এসেছে, আবার ম্যাচকে বন্ধ করতে হলো। আমার মনে হয় ইতিহাসে এটি একটি ম্যাচ যে ম্যাচে বারবার বৃষ্টির জন্য খেলা বন্ধ করতে হচ্ছে। গতকাল এশিয়া কাপ 2023 সুপার 4-এ পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার খেলা ছিল। রীতিমতো খেলা শুরু হলেও টস জিতে পাকিস্তান ফিল্ডিং চয়েস করে। ইন্ডিয়া 147 রানে 2 উইকেট হারিয়েছে। 24.1 ওভার করতেই বৃষ্টি নামে। এরপর অপেক্ষা করতে করতে এক পর্যায়ে বৃষ্টি থামলে প্রথমবারের মতো কোনো খেলায় ফ্যান দিয়ে মাঠ শুকানো হয়, তাতেও কোনো কাজের কাজ হয়নি। আবার বৃষ্টি চলে আসে, ফলে ম্যাচ চলে যায় রিজার্ভ ডেতে। আজ রীতিমতো বৃষ্টির জন্য ঠিক সময় ম্যাচ শুরু হতে পারেনি রিজার্ভ ডেতে। ফলে বাংলাদেশ সময় 5:10 খেলা শুরু হয়। 50 ওভার খেলে ইন্ডিয়ার সংগ্রহ দাঁড় করায় 356 রানে 2 উইকেট। তার জবাব দিতে নেমে পাকিস্তান ব্যাটিং করতে নামে। 11 ওভার শেষ হলে আবার বৃষ্টি নামে। তখন পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় 44 রানে 2 উইকেট। এখনো পর্যন্ত অপেক্ষার পালা, বৃষ্টি কখন শেষ হবে। আদৌ কি এই বৃষ্টির শেষ আছে কিনা সেটা দেখার বিষয়, নাকি পরিশেষে পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়, সেটাই এখন চিন্তার বিষয়।